কাষ্ট কাটে গো কাষ্ট কাটে গো রাজা কাষ্ট কাটে গো ভালো ভালো লাল চন্দন ভালো ভালো লাল চন্দন রাজা কাটে গো পোছা মাথে গো কাষ্ট কেটে পোছা মাথে গো তোমরা দেখো গো রাজা কাষ্ট কাটে গো রাজা কাষ্ট কাটে গো রাজা কাষ্ট কাটে কাজরিয়া ভাই দাদা কোটারে কুড়ি পড়ে যায় না তো এই তো তোমাদের কুঠারটি নাও আগে দাদা এতগুলো কাস্টের বোঝা তুমি পারবে তো যতই কষ্ট আমি নিয়ে আমাকে মস্ত তুলে দাও আমি নিয়ে যাব বেশ আরে ধর ভাই বাবু দাদা আগেই চলো আমি তোমাদের পিছনে যাব বেশ কিন্তু বেশি দেরি করো না তাড়াতাড়ি এসো সম্মুখে দেখা যায় নগরবাসীর গ্রাম কাষ্ট নেবে গো ভালোই ভালো লাল চন্দন কাষ্ট আছে আমার পয়সা লাগবে না কতদিন হয়ে গেছে কিছু খেতে পাইনি কোথায় এসে আমার চোটর জ্বালা করছে কাষ্ট নেবে বাবু কাষ্ট চাই কাষ্ট নেবে গো তোমরা কাষ্ট নেবে গো ভালো ভালো লাল চন্দন ভালো ভালো লাল চন্দন তোমরা নেবে গো বাবু কাষ্ট নেবে গো বাবু কাষ্ট নেবে গো বাবু কাষ্ট ওরে ওরে চন্দ্রধর তোর কাজটা বোঝাই মুহূর্তে আমি লক্ষ্য মন ভারী করে দিলাম ভগবান কষ্ট নিয়ে যাচ্ছিলাম বাজারে বিক্রয় করতে মাঝপথে সব কোথায় হারিয়ে গেল হলো না আমার খোদা নিবারণ আমি বাঁচতে চাই না জ্যোতির্ময় আমাকে তুমি মৃত্যু চন্দ্রধর সম্মুখে তাকে দেখো বাবা নগরবাসী গ্রাম আজ নগরবাসী গ্রাম মধ্যে তুমি ভিক্ষা করে তোমার ক্ষুধার জ্বালা করো নিবারণ ভগবান শেষে তুমি আজ আমাকে ভিখারি সাজালে তাই যদি হয় নগরবাসী গ্রাম হতে ভিক্ষা করে আমার খোদা আমি করিব নিবারণ মাধব তোমাদের কাছে আমি হাতে পেতেছি আমাকে কিছু ভিক্ষা দাও আমাকে কিছু ভিক্ষা একটি পয়সা দাও বাবুরা একটি পয়সা দাও তোমাদের কাছে হাত পেতেছি একটি পয়সা দাও একটি পয়সা দাও বাবুরা একটি পয়সা দাও বাবুরা একটি পয়সা দাও দাও না মা তোমাদের কাছে হাত পেতেছি একটি পয়সা দাও দাও না একটি পয়সা আমাকে দাও আজ রাজা কাল সে পথের ফকির কাল সে পথের ফকির আজ সে রাজা আজ তোমাদের হাত করে দিচ্ছে আমাকে কিছু ভিক্ষা দাও ও বাবু গো একটি পয়সা দাও গো বাবু একটি পয়সা দাও গো বাবু একটি পয়সা দাও তোমাদের হাতে পয়সা গো বাবু ভিক্ষা দিলে ভিক্ষা করে দিলে বিফলে যায় না তোমাদের হাত ধরে ভিক্ষা দাও
এই তো আজ আমার মায়ের অনেক ভিক্ষা দিয়েছে, এই ভিক্ষা দিয়ে যখন খোদা আমি করিব নিবারণ, কিন্তু না, আমি যে প্রভু শঙ্করের ভক্ত, আজীবনে পুষ্পাঞ্জলি না দিয়ে কোনো সময় জলগ্রহণ করিনি। তোমার চরণে দেব, তবে আমি জলগ্রহণ করবো জ্যোতির্ময় ভগবান। সর্বমঙ্গলে শিব সর্বাত্ম সাধিকে শরণে ভক্তি গৌরী নরমুসলম ওম সর্বমঙ্গলে শিব সর্বাত্ম সাধিকে শরণে ভক্তি গৌরী নরমুসলম ওম সর্বমঙ্গলে শিব সর্বাত্ম সাধিকে শরণে ভক্তি গৌরী নরমুসলম জ্ঞানী সর্বভূতে শক্তির্বিনাশ মুক্তি নমো তস্मै নমো নমঃ। ও নমো নমঃ। মুর্শিগণ যাও বাবা, এই মুহূর্তে গিয়ে তোমরা রাজার ভিক্ষার তন্ডুল হরণ করে নিয়ে এসো। ওই তোমার ভিক্ষা তুলে নিয়ে আরে মানুষ আর এক ভিখারি তন্দুল, আর এক ভিখারি কেমন হরণ করতে যাচ্ছে। যখন আমার খোদাবে নিবারণ করতে পারলাম না, আজ আমি তোকে অভিশাপে দিলাম, ভিক্ষা করে তবেই তোর পূজার ভাই পৃথিবীর মাঝে, ভিক্ষা করে তবেই তোর পূজার ভাই পৃথিবীর মাঝে। ভগবান, আমি আর বাঁচতে চাই না, আমাকে তুমি মৃত্যু দাও, আমাকে তুমি। চন্দ্রধর, যে পথ ধরে যাচ্ছ ওই পথ ধরে সম্মুখে আগে যাও, ওই পথ ধরে আগে গেলে ফিরে পাবে তুমি তোমার বাল্যবেলা মিতা চন্দ্রকেতুর ভাব। ওই তো ভেসাই শঙ্কর ধ্বনি, হুলুধ্বনি, জয়ের ধ্বনি, এই রাস্তা দিকে বাল্যবেলা মিতা চন্দ্রকেতুর ভবন। আমি আসছি মিত্রবর, মিত্রবর। মা মাগো, আমি তোমার চরণ ছাড়া কিছু জানি না মা, তুমি যেন কোনোদিন আমার চরণ ছাড়া করো না মা, চরণ ছাড়া করো না। এসে দাঁড়ায়ো দাঁড়ায়ো হো মা, মা গো অমা ভুবন মোহিনী রূপে মা, এসে দাঁড়ায়ো দাঁড়ায়ো মা, মাগো ভুবন মোহিনী রূপে এসে দাঁড়ায়ো। রক্ত জবার মালা কে পরালো, কে পরালো মাতর কে সাজালো, মাগো রক্ত জবার মালা কে পরালো, কে পরালো মাতর কে সাজালো, মাগো ভুবন মোহিনী রূপে এসে দাঁড়ায়ো দাঁড়ায়ো মা, মাগো ভুবন মোহিনী রূপে এসে দাঁড়ায়ো দাঁড়ায়ো মা, মাগো ভুবন মোহিনী রূপে। ও अस्ति मणिमातां वासति भग्निस्तथं जगत्कर्ममग्निमां मनसा देवी नमाना। মিত্রবর মিত্রবর বলে কে বাটাকে আমার পরিচিত কণ্ঠস্বর বলে বলে আমি আসছি মিত্রবর মিত্রবর।
তোমার? কি কব দুঃখেরই কথা মিত্রবর। ছোট্ট একটা কালো বৈশাখের ঝড় এসে চুরমার করে দিল। হয়ে গেলাম পথের পাগল, হয়ে গেলাম ভিখারি। যার দুয়ারে গেছে আমাকে খেতে দেয়নি, পাগল পাগল বলে তাড়িয়ে দিয়েছে মিত্রবর। কোথায় যাবে, মারা যাবো, আমাকে কিছু খেতে না। মিথ্যাবর, কেন তুমি করুণা করছো মিথ্যাবর? বহুদিন পরে যখন একসঙ্গে সাক্ষাৎ হয়েছে, এসে না মিথ্যাবর, একসঙ্গে স্বর্ণের পাত্রে সেবা করবো, এসো। দাঁড়াও মিত্রবর, আসার পথে দেখলাম নতুন মন্দির নির্মাণ করেছ। আহ, কি অপূর্ব সুন্দর, সাত ফুলেতে গাঁথা, সাত রঙে রাখা, কি বিচিত্রময়ী মন্দির। ওই মন্দিরে কোন দেবীকে প্রতিষ্ঠা করেছো? একটিবার দুয়ার খুলে দাও, আমি দর্শন করতে চাই। খুব ভালো কথা মিথ্যাবর, এই মন্দিরের দরজা খুলে দেবো, তুমি নিজেকে দেখে আসবে। খুব ভালো কথা, আমি দরজা খুলে দিলাম, তুমি নিজেকে দেখে এসো। আমি দর্শন আরে এসো, আসি। ফিরে আসবো। আয় না, তোরই কারণে সর্বস্ব হারি হয়ে গেছে। আমি পথের পাগল হয়ে গেছে ভিখারি। চার দুয়ারে গেছে আমাকে কেটে পাগল পাগল দাঁড়িয়ে দিয়েছে। আর মিত্রবরের মন্দিরে সে ভুবন মহিন রূপে দাঁড়িয়ে আছে। আজ আমি তোকে ছাড়বো না। আজ আমি কি করবো জানিস? তোর এই ঘট আমি লাথি মেরে জন্য বেচূর্ণ করে দিলাম। রাজা, অহংকারী রাজা, মায়ের তীব্র অপমান করে পথে পথে ভিক্ষা করছো। তোমাকে ভিক্ষা দিচ্ছ, দূর দূর করে তাড়িয়ে দিচ্ছ। অন্যায় অপরাধ করছো, এই অপরাধ কোনো ক্ষমা হয় না। এই মুহূর্তে এই স্থান তুমি পরিত্যাগ করো। তুমি কাকে প্রতিষ্ঠা করেছো? আমার মতো হয়ে যাবে পাগল, হয়ে যাবে ভিখারি। এসো মিত্রবর, আজ তুই মিত্রবর মিলে ওই চেংমুড়ি মনসা কানিকে দিয়ে আমরা নদীর জলে বিসর্জন। শতধিক মিথ্যাবর, এই মুহূর্তে স্থান দিয়ে পরিত্যাগ করো। তোমার মুখ যেন কোনদিন আমাকে দেখতে হয় মিথ্যাবর। মিত্রবর, আমাকে আর অপমান করো না গো, আমাকে কিছু খেতে দাও না, আমি মনে হয় মারা যাবো। মিথ্যাবর, যে এক মিষ্টি অন্ন আমি তোমাকে খেতে দেবো বলছিলাম, কুকুর, এক মিষ্টি অন্ন আমি পথে কুকুরকে খেতে দেবো, তোমার মতো মিথ্যাবরকে আমি খেতে দেব না। তবে হ্যাঁ, কোনো কারণে কোনো বিনিময় যদি বিপদে পড়ে তুমি আমার শরণে যাও মিত্রবর, আমি তোমাকে অপমান করবো না মিত্রবর। আমি তোমাকে রাজবেশে সাজিয়ে তোমাকে ভোজন করে পাঠিয়ে দেবো রাজপ্রাসাদে মিত্রবর। আমি এখন আসছি মিত্রবর। দাঁড়িয়ে গেলেন কেন মিথ্যাবর? চলেই তো আমি যাবো মিত্রবর। তবে একটি প্রভাত বাক্য আমি তোমাকে স্মরণ করে দিয়ে যাই। কি প্রভাত বাক্য লেখা আছে? কি জানো মিত্রবর, সময় সকলার বন্ধু হয়ে গেছে, অসময় কেউ কারণে নয়। হায় হায় করে মিথ্যাবর, কি একটা কথা আমাকে স্মরণ করে দিয়ে গেল। সময় সকলার বন্ধু বটে হয়, অসময় হায় হায় কেউ করে নয়। মিথ্যাবর, যখন প্রথম মন্দির প্রাঙ্গণে প্রবেশ করে আমি যেমন ক্ষুধার্ত, তখন আমার জীবনটার মধ্যে মর্মাহত হয়ে পড়েছিল। অনেকের মধ্যে যা অন্যায় অপরাধ করেছো, অপরাধের কোনো কম হয় না। ওগো আর দেব মনসা, আমার মৃত্যু তো চরমতির প্রমাণ করছে মা। এজন্য তাই আমি মা আবার আমি তোর ঘর প্রতিষ্ঠা করি, আজীবন তোমার চরণ বন্দনা করো মা। তুমি যেন কোনোদিন আমার চরণ ছাড়া করো না মা, চরণ ছাড়া করো না, চরণ ছাড়া করো না। ভগবান, আমি আর বাঁচতে চাই না, আমাকে তুমি মৃত্যু দাও, আমাকে তুমি। চন্দ্রধর, যে পথ ধরে এগিয়ে যাচ্ছ বাবা,
ওই পথে সম্মুখে আগে যাও, ওই পথ ধরে সম্মুখে আগে গেলে তুমি তোমার ফিরে পাবে সাধের চম্পকনগর। ওই তো দেখেছি আমার কদলি বাগানে পার হয়ে গেলে বাবু সাদের চম্পকনগরে। ভগবান শেষে তুমি আজ আমার কিনারাই এনে দিলে যতীনময় ভগবান। আজ যদি অবস্থায় যাই আমাকে কেউ চিনতে পারবে না, পাগল পাগল বলে সবাই তাড়িয়ে দেবে। ওই কদলি বাগানের রাত কাটিয়ে প্রভা থেকে বলবো সনকা আমাকে কিছু খেতে দাও। আজ আমি চললাম কদলি বাগানে ভগবান। ओरे हम तो राम सिंह जमादार हाजिर हुआ। सुनते पैयंतपुर में पका चौराया, सुनते पैयंतपुर में पका चौराया। हम तो राम सिंह जमादार हाजिर हुआ। सुनते पैयंतपुर में पका चौराया, सुनते पैयंतपुर में पका चौराया। चोरदा एलो पाले गेलो या मैं तो कोने गाय बोल हलो। चोरदा एलो पाले गेलो या मैं तो कोने गाय बोल हलो। छोटे पाले भेदे भेराती दम कांदो, छोटे पाले भेदे भेराती दम कांदो। मदर हाजिर हुआ। सुनते पैयंतपुर में अरे साले बहु कौन डिप्टी को तो साला चोर नहीं मिलेगा। बहु कौन डिप्टी को तो घूम पकड़ेगा। नेशा वो चोट के खोईनी पिला तो बहु कौन घूम पकाएगा, घूम जाएगा। चोरेर मुखा देखते राज्य रानीमा नहीं नहीं की दिन काल पड़े गेलो। राम सिंह आज तुम काके धरे এনেছো বলো না বাবা। তোমাদের মহারাজ नहीं माजी नहीं तो माथा करे माजी माजी ये हमारे महाराज है माजी माजी हमारे राजा 12 बच्चे बाजी करते तो साला हमारे राजा ना
রামসি হ্যাঁ মাঝি বল। তোমাদের মহারাজের লালাটা ছিল রাষ্ট্রিকা, ভালো করে তাকিয়ে দেখো তোমাদের মহারাজ। তো ঠিকই বলেছিস মাঝি, আমাদের রাজনের কপাল আছে রাষ্ট্রিকাম, তো এই শালা চোরের কপাল থাকে রাষ্ট্রিকাম, তাহলে আমি চোরের মধ্যে রাজন আছে, নইলে শালা ঠান্ডা আমি ঠান্ডা করে দেবো। এই শালা একটা চোর কিনা হবে রাজ্যের রাজা। এই দেখা মুখা দেখাবি না, এই মাথা নাড়বি না, একবার ঠান্ডা আমি ঠান্ডা করে দেবো, জানিস তো? দেখা মুখা, এই দেখা আমি তো তেমন মারিনি রাজন, তোরে এত মার মারলাম কি করে সহ্য করলি? রাজন দাঁড়াই ঠান্ডা দিলে তোরে বহুত মার মারিছি, ঠান্ডা দিলে তুই আমার ঠান্ডা করে দে আস্তে আস্তে মার। রামসি, আমি তোমাকে পর করলে খুশি হবে? হ্যাঁ খুশি হব না, তোমার তো কোনো দোষ নেই, যত দোষ তো আমার। তোমার যত দোষ আমি ক্ষমা করে দিলাম, তুমি তোমার সাদের কোদলি বাগানে পাহারা দাও, আজ আমি তোমাকে ক্ষমা করে দিলাম, যাও তুমি অন্তপুর। রাজন তুই মানুষ আছি, রাজন তুই কত বড় মনের মানুষ আছে, রাজন কতদিন খাই না, রামসি চোখ মুখে বসে গেছে, এই দেখ না চোখ বসে গেছে, দুধ আর তুমি এখন এসো বাবা। রামসি এসো রামসি। মহারাজ, শোনো আমি তো তোমার পাঠিয়েছিলাম রাজবেশে, কেন তোমার ভিখারির বেশ তুমি বলতে পারো মহারাজ? শোনকা, ছোট্ট একটা কাল বৈশাখীর চড়ি কেমন চুরমার করে দিয়ে গেল, পথের পাগল হয়ে গেলাম ভিখারি, যারে দুয়ারে কিছু আমাকে দেয়নি, পাগল পাগল বলে সবাই তাড়িয়ে দিয়েছে, আমাকে কিছু খেতে দাও, তুমি সব কথা বলবো। শোনকা, খেলা করে আমার ক্ষুধা পেয়েছে মা, তুমি আমার কিছু খেতে দাও না মা। ওরে বাবা, আজ বড় আনন্দের খোকা, তোমার পিতা গিয়েছিল 12 বছরের জন্য বাণিজ্য করিতে, ওই বাণিজ্য থেকে ফিরে এসেছে, চলো না তোমাদের আমি একসঙ্গে খেতে দেবো বাবা। তুমি কি বললে মা? আমি জেগে আছি না স্বপ্নে আছি? আমার পিতা ফিরে এসেছে, জন্ম থেকে দেখিনি আমার পিতাকে, চলো না আমার পিতার সঙ্গে আমার সাক্ষাৎ করে দেবে। দাঁড়িয়ে যাও, যাবার আগে একটি প্রশ্ন তোমাকে দাও শোনকা। আচ্ছা বলো তো শোনকা, 6 পুত্র হারিয়ে পুত্র শোক ভোলার জন্য এই রাজত্বের ভার আমি তোমার হস্তে অর্পণ করে 12টা বছরের জন্য গেছিলাম বাণিজ্য পথে, সর্বদাই আকুল কণ্ঠে বিকল হয়ে মা মা বলে যে কার নন্দন কি বাউর পরিচয়। ওগো মহারাজ, আজ আমি তোমার কাছে সত্য কথা বলছি মহারাজ, এ পুত্র আমাদেরই মহারাজ। শোনকা, এই কথাটা বলতে তোমার জিভটা কে বললো না শোনকা, যে এই কথাটা মনে উচ্চারণ করি কেমন করে? আমি তোমাকে বিশ্বাস করেছিলাম শোনকা, বিশ্বাসে তুমি বিষ মিশিয়ে দিলে শোনকা, আমার মুখের পান্তার দিকে তুমি তাকিয়ে থাকতে পারলে না, অপবাদী ভক্ষণের যার সন্ধানে রাজচন্দ্র সদে তুমি একটা কলঙ্কে নেই, তুমি একটা তুচারণে, তুমি একটা অসতী। না মহারাজ না, আজ তুমি কি বলছো মহারাজ? আজ তোমার রাজ্যে রানী দিয়ে তোমার একটু বিশ্বাস হলো না মহারাজ? আমি কলঙ্কিনী, আমি দুচারিণী না মহারাজ, না আমি কলঙ্কিনী, আমি দুচারিণী না মহারাজ। আজ আমি তোমার কাছে সত্য কথা বলছি মহারাজ, এ পুত্র আমাদেরই মহারাজ, আমাদেরই মহারাজ। আজ আমি বক্ষ মাঝে নিচ্ছি নিজে নয়নে দেখো শোনকা, এসে পুত্র আমার বক্ষ মাঝে মহারাজ আজ নিজে নয়নে দেখো, তোমারই সম্মুখে চারের সন্তানকে কোলা টিপে আজ আমি শেষ করে দিলাম। ওনাদ পায়ে ধরিবি নাই করে আমার পুত্রকে মেরো না তোমার। আমি পুত্র সাথে পাগলি নিজে নাকি জানো না। এমন
পুত্রকে মারলে মনে মনে কষ্ট পাবে, তাই না শোনবা? অদূরে তাকিয়ে দেখো, দেখা যায় রক্ত মাখা তরবারি। ওই রক্ত মাখা তরবারি দিয়ে তোমার আর তোমার জারের সন্তানকে কুচি কুচি করে ওই নদীর জলে দেবো আমি বিসর্জন। কাকে তুমি মারছো চাঁদ? কেন কলঙ্কিনী সনুকে মারতে হবে? না চাঁদ না, সনাকা নয়, কুলেটা নয় অসতী। সনাকা হলো গঙ্গা জলের মধ্যে পবিত্র। দৈব বলে হয়েছে তা নয় তোমার নাম দুর্লভ লক্ষিন্দর। যদি পারো লক্ষিণকে পুত্র বলে বুকে তুলে নাও চাঁদ। ভগবান, এ কোন কঠিন পরীক্ষায় ফেলেছো আমায়। একদিকে আমার রাজ্য প্রাসাদ, অপর দিকে সনকার ভালোবাসা। দৈব বলে পয়েছি পুত্র লক্ষিণ, শতপুত্র জলের জুড়ে বুক্ষ মাঝে। সনকা, আগে কেন বলো নি গো? আমি তোমাকে কটু কথা বলতাম না, তোমার কোমলিতে আমি আঘাত করতাম না। অজান্তে যদি কোনো ভুল করে থাকি আমাকে তুমি ক্ষমা করে দাও। না না মহারাজ, তুমি তো আমার কাছে কোনো ভুল করতে পারো না মহারাজ। আজ আমি তোমার কাছে বড় ভুল করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও মহারাজ। সনকা, ওঠো সনকা ওঠো। তোমার ঠাই আমার পাইতে নয়, তোমার ঠাই এই হৃদয় পথে। অনেকের ত্যাগের বিনিময়ে ফিরেছি রাজ প্রাসাদে। কতদিন হয়ে গেছে কি আমাকে পিতা পিতা বলে ডাকেনি। পিতা ডাকে শোনা ধীরে ধীরে ডুকডো ডুকডো কাচ্ছে সরকা। একটু বললো কেনকে বলো না পিতা পিতা বলে শূন্য হৃদয়টা ভরিয়ে দিতে। খোকারে, আজ নীরব নিস্তব্ধ হয়ে কেন তুমি দাঁড়িয়ে আছো বাবা? তোমার পিতার বুকে যে অনেক যন্ত্রণা, অনেক ব্যথা, তাই বলছি যাও না পিতা বলে তোমার পিতার কোলে তোমার পিতার ওই শূন্য বুক ওই ভরিয়ে দাও। ক্ষমা করো মা। খোকারে, এই আদেশ ছাড়া অন্য আদেশ করার জন্য নিয়ম হয়। আমি নতমস্তকে করি বাবা। ওনাকে যে আমি কোনোদিনের জন্য পিতা বলে স্বীকার করবো না মা। কেন জানো মা? আরে জন্ম থেকে দেখিনি আমার পিতাকে। আজ যখন তুমি আমায় বললে না ওরে লখাই আজ তোর পিতা ফিরে এসেছে, বিশ্বাস করো মা, আনন্দে যে আমার বুকটা ভরে গেছে। কিন্তু এক নিমিষে সবকিছু শেষ করে দিয়েছো ওই লোক। আরে কাকে তুমি পিতা বলতে বলছো মা? যতদূর তুমি আমায় শিখেছো, পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমন্তম পিতরি পিতিমা বর্ণে পিয়ন্ত সর্বদেবতা। এটা কি সেই দেবতা রোমা? কাকে তুমি পিতা বলতে বলছো? যে পিতা তার নিজের সন্তানের সামনে মাকে বলে কলঙ্কিনী, যে পিতা তার নিজের সন্তানের সামনে মাকে বলে দ্বিচারিণী, যে পিতা নিজের সন্তানের সামনে মাকে বলে কুলাঠা, অমন পিতাকে তো আমি কোনোদিনের জন্য পিতা বলে স্বীকার করবো না। তুমি তো বলেছিলে আমার পিতা একটা রাজা, এ তো দেখছে একটা রাস্তার পাগল মাত্র রাস্তা। মায়ের সম্মুখে দাঁড়িয়ে পিতাকে অপমান করতে তোকে লজ্জা করছে না? আমার সামনে থেকে বেরিয়ে যাও। চুপ করো মা, চুপ করো, চুপ করো। ও মা, মা তুমি আমায় মারলে মা? আরে কেন মারবে না? প্রত্যেকটা মা তো সন্তানের কষ্টের কথা বোঝার চেষ্টা করে। তুমি আমায় মারলে মা? জানো মা, তুমি আমায় এইখানে মেরেছো, আমার এইখানে লাগেনি মা। আমার কোথায় লেগেছে জানো? আমার এইখানে লেগেছে। আমার কেন মারবে না? কেন মারবে না? আরে আমি তো একটা জারদ সন্তান, নেই আমার কোনো পিতৃ পরিচয়। কেন থাকবো এই রাজপ্রাসাদে? এই রাজপ্রাসাদে থাকার তো আমার কোনো অধিকার নেই মা। আমি থাকবো না মা, সারা জন্মের মতো আমি তোমাকে ছেড়ে চলে যাবো মা। এ মুখ নিয়ে আর আমি তোমাকে কোনোদিন মা মা বলে রাখবো না মা। আরে কোনোদিন আমি ফিরে আসবো না মা। ও বিধি রে, দেখো না গো লাগে খোকারে, স্নেহ ভালোবাসা ছাড়া আছে কি উপায়? স্নেহ ভালোবাসা ছাড়া আছে কি উপায়? পবিত্র রেখো না গো এ আধারে লাগে ভালো বাসা ছাড়া বাঁচি কি ভালো বাসা ছাড়া বাঁচি কি আমি আর করে ফিরে আসবো না।
যাকে বুকে জড়িয়ে ধরে সেই তো ছবল মারে। চারিদিকে এত মানুষ কেউ তো আমার নয়, কাকের বাসায় কোকিলা এই তো পরিচয়। শূন্য মুখ রাধার বাহারে, শূন্য মুখ রাধার বাহারে আকাশ উড়ছে। স্নেহ ভালোবাসা ছাড়া, স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচে কেউ না। অবিধিরে রেখো না গো এ আধারে লাগে অসহায়। ভালোবাসা ছাড়া বাঁচে কেউ না। স্নেহ ভালোবাসা ছাড়া বাঁচি কি পারলাম না মা, আজ আমি তোমার ভালোবাসার কাছে হেরে গেলাম। এই দুনিয়ায় যেমন আমি ছাড়া তোমায় কেউ নেই, তুমি ছাড়া আমার কে আছে বলো মা? বেশ, আমি তোমায় ছেড়ে কোথাও যাবো না মা। আস্তে আস্তে তোমার জন্য আমার প্রাণটা আমি বিসর্জন করে দিতে পারি মা। ক্ষণকাল করে অপেক্ষা। আজ আমি আমার নিজের ভুল বুঝতে পেরেছি মা। অনেকে পিতা বলে স্বীকৃতি খুশি হয়, ক্ষণকাল করে অপেক্ষা। পিতাম, আমি যে না জানি না বুঝে অনেক বড় বড় কথা আমি তোমায় বলেছি। আমি যে তোমার অবশ্য সন্তান, ক্ষমা করে দিয়ে তোমার পায়ে তোমার ঠাঁই দাও। এই তো কি শান্তি, এক নিমেষে শরীর কেমন শীতল হয়ে গেল। কে বলেছে তুই জারের সন্তান? তুই জারের সন্তান নোস, তুই 7 রাজার ধন একমাত্র মানিক, তুই যে বংশের প্রতিমা নয়নের নিধে। আজ আমি তোকে স্বীকৃতি দিলাম রাজার পুত্র রাজকুমার। সত্যই মা, সত্যই আজ আমার জীবনে বড় আনন্দের দিন মা। কারণ আজ আমার পিতা তার নিজের ভুল বুঝতে পেরেছে, আমিও আমার নিজের ভুল বুঝতে পেরেছি। আমাদের সমস্ত ভুল বোঝাবুঝি শেষ হয়ে গেছে মা। এই দুনিয়ায় যার পিতা থাকে না তার কেউ থাকে না মা। আজ আমার পিতা ফিরেছে, সারা পৃথিবী আমার পাশে। তাই এই সব দুঃখের মাঝে আমার মনটা কি বলে যেন মা, জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভো মা আসবে আমার মরো। আমার মতো নয়তো কারোর জীবন, আদর স্নেহ ভালোবাসা জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কবো, এ বাঁধন ছিঁড়ে গেলে কবো আসবে আমার মরো। আমার মতো নয়তো কারোর জীবন, আমার মতো এত নয়তো কারোর জীবন। চারিদিকে নিরাশার ভালো চড়ে, সে চড়ে বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো চারিদিকে নিরাশার ভালো চড়ে, সে চড়ে বেঁধেছি খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। নিয়তির কাছে বারে বারে, নিয়তির কাছে বারে বারে হেরে যায় মানুষ এমন। আমার মতো তো কারোর জীবন, আদর স্নেহ জড়ানো মায়ার বাঁধন। জানিয়ে বাঁধন ছিঁড়ে গেলে কভো, এ বাঁধন
আসবে আমার মরণ আমার মতো আমার মতো এত সুখী নাই তো কারোর জীবন নয় তো কারোর জীবন পিতার স্নেহ পাইনি আমি জীবন আমার শূন্যময় আমার গর্ভধারিণী মাকে সাক্ষী রেখে পিতার পুত্রের নব পরিচয় আমাদের